বা তোমায় বেশ নাচছে তো। দিদি, ও দিদি, দিদমা পাঠালো, কইলো এই গয়নাগুলো দে ওকে সাজিয়ে দিতে। না, ও মা দেখি কি সুন্দর দেখাচ্ছে গো তোমায় এই লাল কাপড় কানা পরে। আসো তো দেখবে, এসো এসো এসো। কেমন দেখাচ্ছে দেখি তো। আচ্ছা, সাজকানা বানানো গেছে। আমার দিদি কিন্তু খুব সুন্দর করে সাজাতে পারে। উফ ভীষণ, থাম তো তুই, ওকে নিয়ে আয়, বাকি গয়নাগুলো পরাতে হবে তো। চল। জানো তো কেমন অন্য ধারা নাচছে নিজেকে। ও আস্তে আস্তে সব অভ্যেস হয়ে যাবে। আসলে অনেক কাল সাদা শাড়ি পরেছো কিনে, তাই। সত্যি কোন ছোটকালে বেদবা হয়েছিল। আচ্ছা দিদি, তোমার ইচ্ছে হয় না রঙিন কাপড় পরতে? যার জন্য রং পরতুম তিনি তো আর নেই, তাহলে এখন রং কি করে গায়ে তুমি করো? ও দিদি শোনো নে, হার কানা আমায় দাও তো, আমি ওকে পেছন দেখতে পরিয়ে দিচ্ছি। দাও। আচ্ছা দিদি, আমার তো সেই কোন ছোটকালে জীবন থেকে সব রং চলে গেছিল। বিদ্যাসাগর মশাইয়ের দয়ায় আমার মতো মেয়ে জীবনে আবার রং পেল। আচ্ছা তোমার ইচ্ছে হয় না দিদি? চুপ করো, কি সব কথা কইছো তোমরা? কেউ শুনতে পেয়ে গেলে কি ভাববে? মা যদি শুনতে পায়, মা ভাববে আমার বিয়ে করে চাঁদ চেকেছে। দিদি ছোট মুখে একখানা বড় কথা কইছি। কালীমতি তো ভুল কিছু কয়নি। এই তো কিছুদিন আগে তুমি আমায় কইছিলে এই বাড়িতে যা কিছু আছে তা কিছুই তোমার নিজের নয়। তবে কইতে পারো কেন তোমার একখানা সুখে জীবন হতে পারে না? শোনো, থাম তুই। শোন, আমি কোনো কালে বিয়ে করার কথা ভাবিনি। আর তাছাড়া কালীমতি কোনো কালেই তার নিজের স্বামীকে দেখেনি। কিন্তু আমার জীবনটা তো অন্যরকম। হ্যাঁ, আমি মানছি তিনি একটু কড়া ধাঁচে, সব বক্ষণ আমায় শাসন করতেন, কিন্তু মরণের আগে তিনি তো একেবারে বদলে গেছিলেন। কোন তিনি তো কতবার আমায় দেখা দিয়েছেন। নারী পেশন্য, সংসার করা আমার কপালে নেই। সারা জীবনে বেদবা হয়ে আমায় থাকতে হবে। শেষকালে কোথায় গিয়ে দাঁড়াবো তাও জানি না, কিন্তু বিশ্বাস করবে শোনো, আমি যে আবার বিয়ে করব এ কথা আমি কোনো কালেই ভাবতে পারিনি। বড় নাচবো? ও পেছন, তোদের সাজানো হলো? আর কত সাজাবি শুনি? এই তো দিদমা হয়ে গেছে। ওকে তো খুব সুন্দর দেখতে নাচছে। সুখী হও মা, সুখী হও। এবার ওকে নিয়ে আয়, আর তুইও মন্দিরে চল, তাহলে ওর একটু ভালো লাগবে।
বেশি দেরি করিস না যেন, তাড়াতাড়ি কর। চলো আমরা গিয়ে পালকিতে উঠি। শোনো, এগুলো সব কাঠের ওপর রাখা থাকলো, তুই একটু গুছিয়ে দিস, কেমন? চলো। এককালে দিদিকেও কি সুন্দর দেখাতো, রঙিন সাজে। ওরে দে, তুই সব গুছিয়ে রাখ দেখিনি, আমি আসছি, রাখ। এসো তোমরা, এসো। এই তো চোট বচ্চাচ্ছে। এ পড়েছে গো রানীমা, এ পড়েছে তোমরা। ও রানীমা, শুনলাম সেজবাবু এখন ভালো আছে। হ্যাঁ, তোমার সেজবাবু এখন অনেক ভালো আছে। জয় মা, মায়ের অশেষ কৃপা। জয় মা, জয় মা। তাও চোট বচ্চাচ্ছে। হ্যাঁ, ওই হলো গিয়ে কালীমতি। থাক মা, থাক থাক থাক, মায়ের সম্মুখে আমারে পেন নাম করো নে। তোমার মঙ্গল হোক, মঙ্গল হোক তোমার। ওকে আমার নাতনি কইতে পারো। শহরে এই প্রথম বেদবা বিবাহ হবে, ওর সঙ্গে ঈশ্বরের এক সাঙ্গাতে। ওরা তো যেতে আমার থেকে অনেক উঁচু, তাই ওকে আমি আশীর্বাদ করতে পারবো না, তাই মায়ের কাছে নিয়ে এলো। মায়ের পায়ে ছুঁয়ে ওই বালা দোকানে ওকে দেবো আমি। আর এই হলো পাত্তির মা, ও কিন্তু পুজো দেবে। ভালো করেছো গো, ভালো করেছো তোমরা, এসো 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 গো। মায়ের দয়ায় সব সুষ্ঠুভাবে হবে। দাঁড়িয়ে কেনে, এসো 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 দেখিনি, এসো। ও হৃদে, হৃদে রে, আয় দেখিনি, আয় আয়, এদিকে আয়, পুজোর জিনিস আগে নে নে। দাও মা, দাও দাও, হৃদেটা ওরে সব দাও। জয় মা, জয় মা। ও রানীমা, রানীমা গো, এসো এসো দেখিনি, এসো। দেখো গো মায়েরে, দেখো মাছ কেমন দাঁড়া আলতা সিঁদুরে সেজেছে, ভারী খুশি মনে হচ্ছে মারে। তাই মা, মারে তোর মনে এত আমোদ কিসের? ও বুঝেছি, বুঝেছি, এই সব দুঃখিনী মেয়েদের সৌভাগ্য দান করতে পেরে তুই খুব খুশি হয়েছিস মা, তাই না? মারে, এই দুঃখিনী মেয়েরে সুখী করিস মা, সুখী করিস। জয় মা, জয় মা। মাই পূজারিটা ওর কে? মা কে? ইনি হলেন আমাদের চোট বচ্চাচ্ছি, গদাইটা। জানো মেয়ে, উনি যখন পুজো করেন তখন মনে হয় মা যেন স্বয়ং তেনার সম্মুখে দাঁড়িয়ে হাত পেতে পুজো নিচ্ছে। আমাদের এখানকার মা খুব জাগ্রত। দেখবে তোমার মেয়ে খুব সুখী হবে। একদম চিন্তা করোনি তো, একদম চিন্তা করো। তাও চোট বচ্চাচ্ছি, আমাদেরকে একখানা গান শোনাবে না তুমি? শোনাবো গো রানীমা, নিশ্চয়ই শোনাবো। আগে এত শত সামগ্রী মায়ের পায়ে ছুঁয়ে নিয়ে। ওরিতে
দে দে দেখিনি পুজোর তালাটা দে। জয় মা, জয় মা, জয় মা। জয় মা। ওরে দে, নে রে নে, পেশা দিয়া যা। এই নিন মা। দিন, আমি পালকিতে পাঠিয়ে দিচ্ছি। ভাই বন্ধু সুত দ্বারা পরিজন, সঙ্গের দোসর নহে কোনো জন। দুরন্ত সমন বাঁধবে যখন, বিনে ওই চরণ কেহ কারণা। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। দুর্গা নাম মুখে বলো একবার, সঙ্গের সম্বল দুর্গা নাম আমার। অনিত্য সংসার নাহি পারাপার, সকলই অসার ভেবে দেখো না। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। জয় মা। মারে, তুই দেখিস মা, দেখিস তুই এই অবাগীদের মুখে যেন হাসি ফোটে। বড়নাথ বোটার মুখেও যদি কালীমতির মতো নিয়ে হাসি ফোটাতে পারতুম মা, তার হাসিখানায় যে একেবারে মলিন হয়ে গেছে। সেহেতু তার শীতে সিঁদুরের জন্য কত প্রার্থনা করেছিল। আমি তার স্বাদ মেটাতে পারছি না, স্বাদ মেটাতে পারছি না।
এই সিঁদুর যেন অক্ষয় হয়। জয় মা, জয় মা। এই থালাখানা ওকে দিয়ে দিয়ে দেখিনি বড় নাথবু। সুখিয়া মা, সুখিয়া, তোমার স্মৃতি সিঁদুর অক্ষয় হোক, এই প্রার্থনাই করি মায়ের কাছে। মায়ের সিঁদুরের পাতাটা ওরম ভাবে উড়ে গেল কেন? ও দিদি, সিঁদুর কানা তো তোমার মাথায় লেগে গেছে, দেখো একবার। হ্যাঁ, এই মা, তাই তো। আচ্ছা, সারা কপালে লেগে গেছে কি? হ্যাঁ গো, পুরো কপালখানায় তো লেগে আছে। মা, এবার কি করে তুলবো? কি করি এবার? মা, এ কোনো অমঙ্গলের চিহ্ন নয় তো মা? না গো না, অমঙ্গল কেন হবে? হ্যাঁ, মায়ের তৈরি করা এই জগৎ যা হয় সবই তো মায়ের ইচ্ছে হয়। এই সিঁদুরের পাতা হাওয়ায় উড়ে গেছে, তাও মায়ের ইচ্ছে। নিশ্চয়ই এর পেছনে তার কোনো বড় উদ্দেশ্য আছে। অমঙ্গল হবে না গো, অমঙ্গল হবে না। জয় মা, জয় মা। মা গো, আমি তো মারে বলেছি, তোমার মেয়ের সুখের জন্য বলেছি মাকে। মঙ্গল কর মা, মঙ্গল কর। জয় মা। এ তোমার কেমন লেলে মা? কি চাও তুমি? আমি আমার নাত বউয়ের স্মৃতি সিঁদুর অক্ষয় যেন তাকে তার জন্য কেঁদ বিকাশ করল, আর তখনই তোমার সিঁদুর এসে কেন নাগলো বড় নাত বউয়ের কপালে? কেন? এই সিঁদুরের পাতা হাওয়ায় উড়ে গেছে, তাও মায়ের ইচ্ছে। নিশ্চয়ই এর পেছনে তার কোনো বড় উদ্দেশ্য আছে। মা, তবে কি তুমি সত্যি কোনো ইশারা দিলে না? তুমি কি চাইছো মা? আরেকটিবার আমাকে ইশারা দাও মা, আরেকটিবার ইশারা দাও। এই সিদ্ধান্ত আমার পক্ষে নেওয়া এত সহজ হবে না মা। তুমি আমাকে ইশারা দাও, ইশারা দাও। দিদমা, এই ফল মিষ্টিগুলো কে নিও, ভুলে যেও না যেন আবার।
আমি তোমার জন্য দুধটুকু নিয়ে আসছি। দাঁড়া নাচবো, তোর সঙ্গে আমার কিছু কথা আছে। আগে এখানে চুপটি করে বস দেখিনি, বস। তা হ্যাঁ রে বড় নাচবো, এই যে কালীমতি আবার নতুন করে সংসার পাচ্ছে, এটা তোর কেমন লাগছে?